তো ফার্স্ট কোয়েশ্চেনটা যদি আমরা দেখি তাহলে এটার মধ্যে আমাদের ওয়েভলেংথ দেওয়া আছে, ঠিক আছে। ওয়েভলেংথ বলা আছে ল্যামডা ইজ ইকুয়াল টু 6600 অ্যামস্ট্রং এবং তার মোমেন্টাম এবং এনার্জি বের করতে বলা আছে। আমরা জানি মোমেন্টামের ডি ব্রগলি ওয়েভলেংথ ল্যামডার যে ফর্মুলা সেটা হচ্ছে h/p। সো p ইজ ইকুয়াল টু h/λ, ঠিক আছে। আমরা h এর ভ্যালু বসিয়ে দিচ্ছি 6.6 ইন্টু 10⁻⁻34 এবং ল্যামডা এর ভ্যালু যদি বসাই তাহলে 6600 অ্যামস্ট্রং, তাকে আমরা মিটারে নিয়ে চলে গেলাম 10⁻⁻10 মিটার। ওকে, সো 6.6 ইন্টু 10⁻⁻34, এবার এটাকে 6.6 করে দিলাম ইন্টু 10⁻³ 10⁻³ ইন্টু 10⁻⁻10, দ্যাট ইজ 10⁻⁻7। সো এটা কাটা চলে গেল 1 to 10⁻34 - 7 is -27. So momentum is this kg meter per second. kg meter per second. So this is the momentum. Now second part আমাদের বলা হচ্ছে যে calculate the energy and the momentum. So this is the momentum and energy যদি আমরা বের করি, আমরা জানি এনার্জি E is equal to h nu. ওকে, তো এটাকে আমরা বলতে পারি h nu কে লেখা যাচ্ছে c/λ. Now h/λ we have already calculated. So 10⁻⁻27 into c. So c হচ্ছে 3 into 10⁻8. So calculated value হচ্ছে 3 into 10⁻⁻19 joule. So this is the answer. This and this. 2 নম্বর কোয়েশ্চনে এক্স্যাক্টলি আগের মতো সেম ফর্মুলা দিয়েই হবে এই জিনিসটা। তো এখানে আমাদের কাছে ফ্রিকোয়েন্সি বের করতে দেওয়া আছে, তার এনার্জি দেওয়া আছে। তো আমরা জানি E ইজ ইকুয়াল টু h nu. সো নিউ ইজ ইকুয়াল টু E/h. তো এনার্জি আমাদের কাছে দেওয়া আছে 3.3 ইন্টু 10⁻⁻20 জুল ডিভাইডেড বাই আমরা প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট বসিয়ে দেবো 6.6 ইন্টু 10⁻⁻34। ওকে, এটা কাটলে হচ্ছে হাফ, মানে 0.5 ইন্টু 10⁻⁻14 মাইনাস হবে না 10⁻14, ঠিক আছে। সো দিস ইজ দ্য আনসার। নাম্বার 3 যদি আমরা দেখি, নাম্বার 3-তে, ঠিক আছে, সেইটাও সেম ধরনেরই ফর্মুলা দিয়ে হবে। সেইখানে আমাদেরকে ওয়েভলেংথটা গিভেন আছে, ওয়েভলেংথ ল্যামডা ইজ ইকুয়াল টু 4000 অ্যামস্ট্রং। আমাদের কাছে জিজ্ঞেস করা আছে ক্যালকুলেট দ্য ফ্রিকোয়েন্সি অ্যান্ড দ্য এনার্জি। ওকে, সো যদি আমরা ফ্রিকোয়েন্সি বের করতে যাই তাহলে আমরা জানি যে নিউ ইজ ইকুয়াল টু c/λ। সো c হচ্ছে 3 ইন্টু 10⁻8 ডিভাইডেড বাই ল্যামডা 4000 ইন্টু 10⁻⁻10। ওকে, সো 3/4 আর এটা হয়ে যাবে -7 বলে গেলে 10⁻15। এটা হচ্ছে 7.5 ইন্টু 10⁻⁻14 হার্জ। সো দিস ইজ দ্য নিউ। নেক্সটে বলা আছে যে আমাদের এনার্জি বের করতে হবে। সো আমরা জানি যে এনার্জি E ইজ ইকুয়াল টু h নিউ। সো h এর ভ্যালু বসিয়ে দিই, নিউ আমাদের বের করা হয়ে গেছে। h এর ভ্যালু হচ্ছে 6.6 ইন্টু 10⁻⁻34 ইন্টু 7.5 ইন্টু 10⁻, সরি এখানে মাইনাস হবে না, 10⁻14। ওকে, সো এটা ক্যালকুলেট করলে আসছে 4.9 ইন্টু 10⁻⁻19 জুল।
ওকে, নাম্বার 4 এ বলা আছে যে এক্স-রে টিউব প্রডিউসেস এ কন্টিনিউয়াস স্পেকট্রাম অফ রেডিয়েশন উইথ এ শর্ট ওয়েভলেন্থ and at 0.66 angstrom. What is the maximum energy of the photon in the radiation? তো আমরা জানি যে the shortest wavelength correspond to the maximum energy. তাহলে এনার্জি E is equal to আমরা সেই ফর্মুলা বসাতে পারি যে hc বাই ল্যামডা, যেখানে ল্যামডা যত শর্ট হচ্ছে এনার্জি তত ম্যাক্সিমাম হচ্ছে। ঠিক আছে, তো এখানে আমরা শর্টেস্ট ওয়েভলেন্থের ল্যামডাটাকে বসিয়ে দেবো। ওকে, নাও এইচ এর ভ্যালু আমরা বসিয়েছি 6.6 ইন্টু 10⁻⁻34 ইন্টু লাইট স্পিড 3 ইন্টু 10⁸ ডিভাইডেড বাই ল্যামডা। ল্যামডা আছে 0.66 অ্যামস্ট্রং, 0.66 ইন্টু 10⁻⁻10। ঠিক আছে, আচ্ছা এবার এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটা 6.6 লিখে নিলাম, ইন্টু হয়ে যাবে 10⁻⁻11, 6.6 ইন্টু 10⁻⁻34 ইন্টু 10⁸ ইন্টু 3, 6.6 কাটা চলে গেল, 8 আর 19 minus 34 15, তাহলে আনসার হবে 3 ইন্টু 10⁻15 minus 15 joule. This is the answer. Okay. So question number 5 is a very important question. What is it? Find the number of photons emitted per minute by a 25 watt source of monochromatic light of wavelength 5000 angstrom. তো এখানে আমাদের ওয়াটেজটা দেওয়া আছে যে কোনো একটা সোর্সের, মনোক্রোমেটিক ওয়েভলেংথের সোর্সের, এবং ল্যামডা দেওয়া আছে, ল্যামডা ইজ 5000 অ্যামস্ট্রং। সেটাকে আমরা মিটার নিয়ে চলে যাই, তাহলে 5 ইন্টু 10⁻⁻7 মিটার। তো এইটা হচ্ছে ল্যামডা। এবার দেখো, তাহলে আমরা একটা জিনিস বের করি যে এখানে সোর্সের ওয়াটেজ দেওয়া আছে, তার পাওয়ারটা দেওয়া আছে, আমরা 1 মিনিটে তার এনার্জি কতটুকু এনার্জি সে কনজিউম করছে সেইটা দেখি, তারপরে এই একটা ফোটনের এনার্জি আমরা বের করব, তারপরে নাম্বার অফ ফোটন বের করতে পুরোটা এনার্জি ডিভাইডেড বাই দ্য একটা ফোটন এনার্জি দিয়ে ভাগ করলে নাম্বার অফ ফোটন বেরিয়ে যাবে। ঠিক আছে, তো তাহলে এনার্জি emitted by the source in 1 minute E is equal to তো E is equal to আমরা বের করছি, তো এটা দেওয়া আছে যে 25 ওয়াটের রাইট ইন্টু 1 মিনিটে হচ্ছে 60 সেকেন্ড, সো দিস ইজ 1500 joule. This much of energy is emitted in 1 minute. এবার আমরা জানি যে E is equal to NH nu, and H nu is the energy of the photon, one photon. Okay, তো এটাকে আমরা লিখলাম N, আমাদের কাছে নিউ নেই, সো H nu কে আমরা C by lambda লিখে দেবো। Use this, sorry. তো তারপরে তো এখান থেকে যদি আমরা n ক্যালকুলেট করি তাহলে
ইন্টু ল্যামডা ডিভাইডেড বাই hc। আমাদের কাছে ই আছে 1500 ইন্টু ল্যামডা 5 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 7 divided by 6.6 into 10 to the minus 34 into 3 into 10 to the power 8 এই জিনিসটাকে ক্যালকুলেট করলে আসছে 3.78 into 10 to the power 21. So this is the number of photon emitted per minute. So question number 6 যেটা বলছে যে find the photon energy in electron volt for an electromagnetic wave of wavelength 1 meter. তো যদি এই ধরনের কোনো কোয়েশ্চেন আসে যে এনার্জিটা ইলেকট্রন ভোল্টে আছে অথবা আমাদেরকে ওয়েভলেংথ বের করতে হবে যেটা ন্যানোমিটারে আছে, তো সেই ধরনের প্রবলেমের কিন্তু খুব সহজেই সলিউশনটা হয়। জাস্ট আমাদের একটা ট্রিক মনে রাখতে হবে, যে সেটা হচ্ছে ই ইজ ইকুয়াল টু আমরা জানি যে hc বাই ল্যামডা। নাও যদি আমরা এনার্জিকে ইলেকট্রন ভোল্ট এবং ল্যামডাকে যদি আমরা ন্যানোমিটারে কনভার্ট করে এই ফর্মুলাটা সলভ করি, hc এর আমরা ভ্যালু বের করি, তাহলে ইফ ই ইজ ইন ইলেকট্রন ভোল্ট অ্যান্ড ল্যামডা ইজ ইন ন্যানোমিটার, তাহলে যে hc এর ভ্যালু আসবে এটা হচ্ছে 1240। এই জিনিসটা আমাদের কিন্তু মনে রাখতে হবে, এবং সেটা মনে রাখলে খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের কোয়েশনের সলভ করতে পারবো। না এখানে আমাদের যেটা দেওয়া আছে যে ল্যামডা ইজ ইকুয়াল টু 1 মিটার, তো এটাকে যদি আমরা ন্যানোমিটারে কনভার্ট করি তাহলে হচ্ছে 10 to the power 9 ন্যানোমিটার। ঠিক আছে, তাহলে এনার্জি ই ইজ ইকুয়াল টু হচ্ছে hc বাই ল্যামডা। hc এর ভ্যালু এখানে হবে 1240 ডিভাইডেড বাই 10 to the power 9। নাও 10 to the power 9 যদি উপরে চলে যায় তাহলে 1240 ইন্টু 10 to the power মাইনাস 9। সো এটাকে যদি আমরা একটু ছোট করে নিই তাহলে 1.24 ইন্টু 10 to the power minus 6 electron volt. So this is the answer. কোয়েশ্চেন নাম্বার 7 সেম ধরনের প্রবলেম যেরকম কোয়েশ্চেন নাম্বার 6 ছিল। এইখানে আমাদেরকে এনার্জি দেওয়া আছে, এনার্জি ই ইজ ইকুয়াল টু 0.5 ইলেকট্রন ভোল্ট। এনার্জি ই ইজ ইকুয়াল টু 0.5 ইলেকট্রন ভোল্ট আমাদেরকে 0.5 কিলো ইলেকট্রন ভোল্ট দেওয়া আছে, এবং আমাদেরকে বের করতে বলা হয়েছে যে ফ্রিকোয়েন্সি। সো 0.5 কিলো ইলেকট্রন ভোল্টকে আমাদের কিন্তু জুলে কনভার্ট করতে, না যদি এটাকে জুলে কনভার্ট করি তাহলে আসছে যে 500 ইলেকট্রন ভোল্ট প্রথমে, তবে ইলেকট্রন ভোল্ট থেকে জুলে যদি কনভার্ট করি তাহলে 500 ইন্টু 1.6 ইন্টু 10 to the power minus 19 জুল। সো দিস ইজ দ্য এনার্জি। আচ্ছা, এইবারে আমরা জানি যে এনার্জি ই ইজ ইকুয়াল টু এইচ নিউ। ঠিক আছে, তাহলে নিউ ইজ ইকুয়াল টু ই বাই প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট এইচ। ঠিক আছে, আমাদের কাছে ই এর এনার্জির ভ্যালু আছে, তো সেই ভ্যালু আমরা পুট করে দিলাম 500 ইন্টু 1.6 ইন্টু 10 to the power minus 19 ডিভাইডেড বাই 6.6 ইন্টু 10 to the power minus 34। ওকে, এই জিনিসটাকে যদি আমরা সলভ করি তাহলে যে ভ্যালুটা আসছে সেই ভ্যালুটা হচ্ছে 1.2 ইন্টু 10 to the power 17 হার্জ। সো দিস ইজ দ্য আনসার। কোয়েশ্চেন নাম্বার 8-এ বলা আছে যে একটা ট্রান্সমিটার থেকে 880 কিলো হার্জ ফ্রিকোয়েন্সিতে কোনো একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বেরিয়ে যাচ্ছে, এবং সেই ট্রান্সমিটারের পাওয়ার হচ্ছে 1 কিলোওয়াট। এবারে আমাদেরকে বের করতে হবে যে নাম্বার অফ ফোটনস এমিটেড পার সেকেন্ড। তো এই ধরনের প্রবলেম আমরা এর আগে একটা করেছি। তো এখানে পাওয়ার হচ্ছে এনার্জি বাই টাইম। ঠিক আছে, এনার্জি পার সেকেন্ড সেটা হচ্ছে এখানে পাওয়ার। তো পাওয়ারের জায়গায় পি ইজ ইকুয়াল টু আমরা লিখতে পারি যেখানে এখানে আছে 1 কিলোওয়াট, দ্যাট ইজ
1000 ওয়াট। ঠিক আছে, এইবার যেটা ফ্রিকোয়েন্সি আমাদের কাছে দেওয়া আছে, ফ্রিকোয়েন্সি নিউ ইজ ইকুয়াল টু 880 কিলোহার্জ, দ্যাট ইজ 880 ইন্টু 1000 হার্জ। ওকে, তাহলে আমরা জানি নাম্বার অফ ফোটন এন যেটা হবে সেটা হচ্ছে, এখানে পাওয়ারই হচ্ছে এনার্জি, ঠিক আছে, এনার্জি পার টাইম, তো আমরা এটাকে এনার্জি পার ইউনিট টাইম মানে 1 লিখতে পারি। সো এন ইজ ইকুয়াল টু, আমরা জানি যে ই নাম্বার অফ ফোটন এন ইজ ইকুয়াল টু ই বাই এইচ নিউ। সো আমাদের এখানে ই হচ্ছে 1000 ওয়াট পার সেকেন্ডে যে এনার্জি, ডিভাইডেড বাই এইচ নিউ। সো এইচ equal to 6.6 into 10 to the power minus 34 into new 880 1000. ওকে, এইবার এটা যদি ক্যালকুলেট করা যায় তাহলে যে রেজাল্ট আসছে 1.72 into 10 to the power 31 number of photon per second. So this is the answer. Question number 9 exactly সেম ধরনের নিউমেরিক্যাল। এখানে দেওয়া আছে যে লাইট অপারেটিং এট 200 ওয়াট emits 4 into 10 to the power 20 photons per second, অর্থাৎ এখানে আমরা নাম্বার অফ ফোটনস দেওয়া আছে। ঠিক আছে, আচ্ছা, আমাদের বের করতে হবে ওয়েভ লেন্থ অফ লাইট। ঠিক আছে, তো আমরা জানি যে এনার্জি ই ইজ ইকুয়াল টু এনএইচ নিউ। ঠিক আছে, আচ্ছা, আমাদেরকে ইটা দেওয়া আছে পার সেকেন্ড। ঠিক আছে, এটা হচ্ছে 200 ওয়াট, দ্যাট ইজ 200 জুল পার সেকেন্ড। তো ই দেওয়া আছে, এন দেওয়া আছে, আমাদের ল্যামডা বের করতে হবে। তবে এই ইকুয়েশনটাকে আমরা একটু এন এইচ সি বাই ল্যামডা করে নিচ্ছি। সো ই ইজ ইকুয়াল টু দিস। ওকে, therefore lambda is equal to nhc divided by e. Okay, n আছে 4 into 10 to the power 20, 6.6 into 10 to the power minus 34, 8 into 10 to the power 3 into 10 to the power 8 divided by এনার্জি আছে 200। এটা ক্যালকুলেট করলে আসছে 0.396 into 10 to the power minus 6, যেটাকে আমরা বলতে পারি 396 এটা মিটার। তো এটাকে যদি আমরা 396 ন্যানোমিটারে লিখতে পারি। সো দিস ইজ দ্য আনসার।